হ্যালো ফ্রেন্ডস, আমি সমীর পেয়ারবার্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আবারও চলে এসেছি আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমাদের ভিডিওগুলি মূলত বার্ড ব্রিডিং এবং বার্ড কেয়ারিং সম্পর্কিত হয়ে থাকে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন এইরকমই ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা যারা পাখি পালন করে থাকি তাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে, সেটি হলো আমাদের পাখি যখন প্রথম ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরে আমরা তাদের কি কি খাওয়াবো এবং কি কি মেডিসিন দেব এবং কিভাবে তাদের যত্ন নেব। বন্ধুরা, এই সকল প্রশ্নের সঠিক উত্তর ও সমাধান পেতে হলে অবশ্যই আমার ভিডিওটি পুরোটি দেখতে হবে। স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে ভিডিওর মধ্যে দেওয়া বিভিন্ন ইনফরমেশান মিস করে যাবেন। আসুন বন্ধুরা, একে একে আমরা দেখে নিই এই সকল সমস্যার সঠিক সমাধান কিভাবে সম্ভব। বন্ধুরা, প্রথমত আমাদের খাঁচা বা কলোনিতে যখন পাখির ডিম পাড়ে তখন আমরা খুব এক্সাইটেড হয়ে পড়ি এবং বারবার উঁকি মেরে দেখি যে পাখি কটা ডিম পেড়েছে বা ডিম ফুটে কটি বাচ্চা বের হয়েছে। বন্ধুরা, প্রথমত বলে রাখি এই কাজটি একদম করবেন না, কারণ বারবার দেখলে পাখি ডিস্টার্ব হতে পারে। এর ফলে পাখি কিন্তু ভালো ব্রিড করবে না বা ডিম ফোটাবে না। তো বন্ধুরা, এই কাজটি কখনোই করবেন না। পরবর্তী বিষয়টি হলো পাখি যখন ডিম পাড়ে তখন কি কি খাবার দেওয়া উচিত এবং ভালো ডিম পাওয়ার জন্য কি কি মেডিসিন আমরা পাখিকে খেতে দেবো। বন্ধুরা, এটি আমাদের মনে হওয়া স্বাভাবিক, তার কারণ আমাদের পাখি যখন প্রথম ব্রিড করে তখন অবশ্যই পাখির খাবার দাবারের দিকেও বিশেষ নজর দেওয়া প্রয়োজন। দেখুন বন্ধুরা, মূলত আমরা যারা পাখি পালন করে থাকি তারা কিন্তু পাখিকে ক্যালসিয়াম বা ভিটামিন দিয়ে থাকি। তবে অধিকাংশ ক্ষেত্রে এই ক্যালসিয়াম বা ভিটামিন কোর্সটি পাখিকে যখন ব্রিডিংয়ের জন্য রেডি করা হয় তখন করা হয় এবং পাখি যখন ডিম দিতে শুরু করে তখন ক্যালসিয়াম এবং ভিটামিন না দিলেও কোনো অসুবিধা হয় না। তবে এই সময় সপ্তাহে 1 থেকে 2 দিন পাখিকে সজনে পাতা খেতে দিতে পারেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এছাড়াও আপনি যদি মনে করেন ক্যালসিয়াম ওষুধ দেবেন পাখিকে, সেক্ষেত্রে সপ্তাহে 1 থেকে 2 দিন দিতে পারেন। তার কারণ এই সময় পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। যদি এই সময় পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে ডিমগুলি ক্যালসিয়ামের অভাবে সঠিকভাবে তৈরি হবে না এবং ক্যালসিয়ামের অভাবে ডিম থেকে যে বাচ্চা বের হবে সেই বাচ্চা ক্যালসিয়ামের অভাবে অনেক সময় শারীরিক অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। বন্ধুরা, পাখির ডিম থেকে যখন সব বাচ্চা বের হয়ে যাবে তারপর 7 থেকে 10 দিন পাখিকে কোনো মেডিসিন দেওয়া যাবে না। এই সময় যদি পাখির ঠান্ডা লাগে বা লুজ মোশন হয় তাহলে ঘরোয়া কিছু টোটকা আপনারা ব্যবহার করতে পারেন। পাখির ঠান্ডা লাগা, লুজ মোশন এবং আরও যে সকল অসুখ পাখির হয়ে থাকে এবং এই সকল অসুখের নিরাময় মেডিসিন ছাড়া কিভাবে সম্ভব তার ভিডিও দেখতে হলে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ফিরে আসি মূল বিষয়ে। পাখির ডিম থেকে যখন বাচ্চা বের হবে তারপর 7 থেকে 10 দিন পাখিকে কোনো মেডিসিন দেওয়া যাবে না। এছাড়াও এই সময় পাখির খাবারে কোনো রকম শাকসবজি এবং এগ ফুড দেবেন না। তার কারণ শাক ও এগ ফুডের প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন থাকে। এর ফলে পাখির লুজ মোশন হতে পারে। পাখি যদি লুজ মোশন হয় তাহলে হাঁড়ির মধ্যে সবসময় ভেজা থাকবে এবং বাচ্চা পাখিগুলোর নাকে মুখে এই পায়খানা লেগে যাবে। এর ফলে শ্বাস বন্ধ হলে পাখি মারাও যেতে পারে। এই রকম যদি দেখেন আপনার পাখির লুজ মোশন হয়েছে এবং হাঁড়ি ভিজে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 2 দিন অন্তর হাঁড়িটি পরিষ্কার করতে হবে। তবে যখন পরিষ্কার করবেন অতি সাবধানে করবেন, কারণ মা পাখিটি যদি ভয় পেয়ে যায় তাহলে সে আর হাঁড়ির মধ্যে যাবে না এবং বাচ্চাগুলোকে খাওয়াবে না। এর ফলে বাচ্চাগুলিকে আপনার হ্যান্ড ফিডিং করাতে হতে পারে।
বন্ধুরা, এই 7 থেকে 10 দিন পাখিকে শুধুমাত্র সিড মিক্স দেবেন, যে সিড মিক্সটি পাখি আগে খেত। এবং এই সময় কোনো রকম এগ ফুড বা সফট ফুড দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দানা বা সিড মিক্সগুলি পাখির বাচ্চাগুলি খেতে পারবে কি? আমি বলবো এই বিষয় নিয়ে চিন্তা করার কারণ নেই, কারণ এই দানা বা সিড মিক্সগুলি বড় পাখি ভেঙে ভেঙে বাচ্চা পাখিগুলোকে খাওয়াবে। এটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। 7 থেকে 10 দিন পরে আপনি পাখিকে সফট ফুড দিতে পারেন। সফট ফুডের মধ্যে আপনি পাখিকে সব রকমের ডাল, ছোলা আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে গরম জলে সেদ্ধ করে হালকা চেপে পাখিকে খেতে দিতে পারেন। এটি পাখি সহজে খেতেও পারবে এবং পাখির গ্রোথের ক্ষেত্রে এটি বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি পাখিকে গরম ভাত ঠান্ডা করে খেতে দিতে পারেন এবং চিড়ে ভিজিয়ে জল ফেলে ভেজা চিড়েটি পাখিকে দিতে পারেন। এই খাবারগুলি হয়তো প্রথম আপনার পাখি নাও খেতে পারে, কিন্তু মাঝে মধ্যে দিতে দিতে এই খাবারগুলি পাখি খেতে শুরু করবে এবং পরবর্তীতে পাখির অভ্যাসে পরিণত হবে। এবং এই খাবারগুলি খেলে পাখির গ্রোথের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না, পাখি সুস্থ থাকবে। এই সময় মাঝে মধ্যে পাখিকে আপনি ক্যালসিয়াম এবং ভিটামিন মেডিসিন দিতে পারেন, তবে সপ্তাহে 2 থেকে 3 দিন। বন্ধুরা, এই ছিল পাখির ডিম দিলে এবং ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরে যে মেডিসিন এবং খাবারগুলি পাখিকে দেওয়া উচিত। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং আপনার শখের পাখির যত্ন নিতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই সকল মেডিসিন এবং এই খাবারগুলি যদি আপনি পাখিকে ডিম পাড়া বা পাখি ডিম থেকে বাচ্চা বেরোনোর সময় পাখিকে আপনি দিতে পারেন, তো আপনার পাখি সুস্থ থাকবে এবং হেলদি থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, এই রকমই ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।